তারপরে আমি ডাবল ডোর ফ্রিজটা দেখাই। আমাদের ডাবল ডোর ফ্রিজটা দেখাচ্ছি। এটা হচ্ছে 563 লিটার। এই যে লিটারের মাপে দেখেন মডেলটা 563 লিটার, নিট হচ্ছে 501 লিটার। আর এই ফ্যাসিলিটিগুলি এখানে রয়েছে। এটা হচ্ছে আইওটি, স্মার্ট কেয়ার, ডুয়েল কন্ট্রোল সিস্টেম, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং ফোনের মাধ্যমেও টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। হোয়াইট ভোল্টেজ ডিজাইন, 100% ফুড গ্রেড প্লাস্টিক, এবং এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, ডিজিটাল কন্ট্রোল প্যানেল। এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো, বাইরে থেকে পুরোটা ওপেন করা যাবে। এটা হচ্ছে ডোর ওপেন লক। এখানে অপশনগুলি দেওয়া রয়েছে। এটা ফ্রিজটা পারচেস করার পরে আমাদের এক্সপার্ট গিয়ে আপনাদেরকে ম্যানুয়ালি এই সিস্টেমটা দেখিয়ে দিয়ে আসবে এবং মোবাইলের সাথে ফ্রিজটা কানেক্ট করে দিয়ে আসবে। এটা প্রাইস হচ্ছে 96,990। এই যে 96,990, শোরুমে আসলে ডিসকাউন্ট থাকবে। আমি বাম পাশটা দেখাই। বাম পাশটা হচ্ছে পুরোটা ডিপ অংশ।